আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান। আশা করি সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের ইনস্ট্রাক্টর হাসান নুরসেজান। সবাইকে স্বাগতম জানাচ্ছি 10 মিনিট স্কুলের আজকের এই ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসে। আমরা আমাদের এই ক্লাসগুলো সাজিয়েছি ইংলিশ ফর টুডে যেটি রয়েছে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার যে পাঠ্য বইটা, সেই ইংলিশ ফর টুডে বিভিন্ন লেসনস এর আলোচনায়। এবং আজকে আমরা ইংলিশ ফর টুডে যে ইউনিটটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট। এবং এই ইউনিটের আজকে খুব ইন্টারেস্টিং একটা লেসন আজকে আমরা পড়ব, সেটা হচ্ছে পুটিং আওয়ার ফিশ ইন হট ওয়াটার। আমাদের মাছগুলোকে কি আমরা গরম পানিতে রাখছি নাকি, সেই রিলেটেড একটা লেসন মনে হচ্ছে, এখন পর্যন্ত মনে হচ্ছে এরকম কোন একটা লেসন হবে। আসো আমরা লেসনটা শুরু করি, দেখি আসলে কি নিয়ে আমাদের লেসনটা। সো ফার্স্টে আমাদের যে টাস্কটা দিয়েছে সেটা বলছে, Do you agree with the following statements on fish and fishing? Discuss with your partner or partners. So আমাদেরকে এখানে কিছু স্টেটমেন্ট দিয়েছে বা কিছু বিবৃতি দিয়েছে, আমাদেরকে এখন এগুলো একটু ডিসকাস করতে হবে পার্টনারের সাথে। তোমার পার্টনারকে, তোমার পার্টনার হচ্ছে এখন আমি। সো মাছ এবং মাছ ধরা সম্পর্কে কিছু স্টেটমেন্ট বা বিবৃতি আছে, লক্ষ্য করি। প্রথম স্টেটমেন্ট, fish will never disappear. There will always be enough fish to feed the world. মাছ কখনোই উধাও বা অদৃশ্য বা বিলুপ্ত হয়ে যাবে না, এরকম কিছু হবে না। There will always be enough fish to feed the world. পুরো পৃথিবীকে খাওয়ানোর মতো মাছ সবসময় থাকবে। এটা আমার কাছে মনে হয় আসলে খুব সত্যি কোনো একটা কথা না। আমরা আসলে যেভাবে মাছ মেরে ফেলছি বা যেভাবে আমরা আমাদের পরিবেশ দূষণ করছি, আমরা যেভাবে জলবায়ু পরিবর্তন ঘটাচ্ছি, এতে কিন্তু আমাদের জলজ যেসব জীবন রয়েছে সেগুলোর খুব বড় অনেক ক্ষতি হচ্ছে। আমার কাছে মনে হয় না এই কথাটা সত্যি যে মাছ কখনোই ডিসঅ্যাপিয়ার হবে না, কখনোই নাই হয়ে যাবে না, ব্যাপারটা এরকম নয়। আমরা যদি এরকম কন্টিনিউ করতে থাকি যেভাবে আমরা পরিবেশ দূষণ করছি, তাহলে কিন্তু একটা বড় সমস্যা আমাদের পড়তে হতে পারে। সেকেন্ড স্টেটমেন্ট দিয়েছে, ইন মেনি ওয়েজ পিপল আর লাইক ফিশ। অনেক থেকে মানুষ মাছের মতো। ওকে, এটা একটু চিন্তার বিষয়। আমি এক্স্যাক্টলি আসলে শিওর না কিভাবে মানুষ মাছের মতো হতে পারে। হ্যাঁ, দুইটাই লিভিং বিং, দুইটাই মানে বেঁচে আছে, দুইটারই খাওয়া দাওয়া করতে হয় বেঁচে থাকার জন্য। এরকম হয়তো কিছু জৈবিক চাহিদাগুলোর ব্যাপারগুলোতে হচ্ছে মানুষ এবং ফিশ এক হতে পারে। এছাড়া আমার কাছে মনে হয় না পিপল অ্যান্ড ফিশ আর লাইক। তোমাদের যদি মনে হয় দেন ডু গিভ রিজনস কেন আসলে তোমাদের কাছে মনে হয় মানুষ এবং মাছ একই রকম। ওকে, এটাই আমরা এখন ডিসকাস করব। অ্যাকচুয়ালি এটা আমাদেরকে বলেছে যে তোমার পার্টনারের সাথে ডিসকাস করতে হবে। সি নাম্বারে বলেছে, দ্য হবি অফ ফিশিং শুড বি ব্যান্ড টু হেল্প প্রোটেক্ট ফিশ পপুলেশন। তো অনেকের শখ আছে, ওই যে মাছ ধরার যে একটা শখ থাকে না, সেই শখটাকে মনে হয় ব্যান করে দেওয়া উচিত বা সেটা একটা নিষেধাজ্ঞা দেওয়া উচিত, যেন আমরা মাছের সংখ্যাকে বাঁচাতে পারি বা মাছকে বাঁচাতে পারি। আমার কাছে মনে হয় এই স্টেটমেন্টটাও খুব ভ্যালিড কোন একটা স্টেটমেন্ট না, কারণ শখের বসে আসলে যারা মাছ ধরে থাকে তারা কিন্তু খুব বেশি মাছ আসলে ধরে থাকে বলে আমার মনে হয় না। এবং সেটাও কিন্তু শখের বশেই করা, কিন্তু ব্যবসায়িক কোনো পারপাসে না, সেহেতু জলজ জীবনের কিন্তু তেমন কোনো ক্ষতি না করে এটা করা সম্ভব। তাই আমার কাছে মনে হয় এই জিনিসটাতে নিষেধাজ্ঞা বসানোর আসলে কোনো কারণ নেই। ওকে, সো আমরা এখানে কিছু স্টেটমেন্ট দেখলাম, আলোচনা করলাম। এখন আমরা নেক্সট টাস্কে যাই, সেটা হচ্ছে read the text below and say the statements that follow are true or false. If false, give the correct information. সো আমরা এখন একটা টেক্সট পড়ব, একটা পাঠ্য পড়ব। এরপর আমরা কিছু স্টেটমেন্ট, আবারও কিছু স্টেটমেন্ট বা বিবৃতি দেখব। এখন আমাদেরকে বলতে হবে সেই সকল স্টেটমেন্টের মধ্যে কোনগুলো ট্রু অথবা কোনগুলো ফলস। ফলস হলে আমাদেরকে কারেক্ট ইনফরমেশন বা সঠিক তথ্যটাও দিতে হবে। আগে আমরা একটু টেক্সটটা পড়ে নিই, তারপর আমরা স্টেটমেন্টগুলোতে যাই। টেক্সটটা আমাদেরকে ফার্স্টে বলছে, ফিশ পপুলেশন ইজ ইন সিরিয়াস ডেঞ্জার ফ্রম গ্লোবাল ওয়ার্মিং। বৈশ্বিক উষ্ণায়নের কারণে মাছের জনসংখ্যা কিন্তু বিশাল একটা বিপদের মধ্যে পড়েছে। ক্লাইমেট চেঞ্জ ইজ ইনক্রিজিং দ্য ওয়াটার টেম্পারেচার ইন রিভার্স, লেকস অ্যান্ড সিজ। জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু নদী, হ্রদ এবং সাগরের পানির তাপমাত্রা বেড়ে যাচ্ছে। দিস মিনস দেয়ার ইজ লেস ফুড অ্যান্ড অক্সিজেন অ্যাভেলেবল ফর ফিশ। এটার মানে হচ্ছে পানি গরম হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে মাছের জন্য পানিতে এখন কম খাদ্য এবং কম অক্সিজেন অ্যাভেলেবল বা পাওয়া যাবে। It also means the fish may not grow fully and may have fewer fish fries.
পানি গরম হলে তার মানে এটাও দাঁড়াবে মাছগুলো হয়তো পুরোপুরি বড় হতে পারবে না, যতটুকু তারা বড় হতে পারতো আগে সেরকম বড় তারা হতে পারবে না, এবং তাদের মাছের পোনাও কিন্তু এখন কম হবে। Some fishes will become extinct if temperatures rise even by 1 or 2 degrees Celsius. আমাদের এই যে পানির টেম্পারেচার বা তাপমাত্রাটা যদি জাস্ট 1-2 সেলসিয়াসও বেড়ে যায়, 1-2 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল, কিছু কিছু মাছ কিন্তু একদম বিলুপ্ত হয়ে যাবে। Climate change increases the pressure on fish population. জলবায়ু পরিবর্তন যে হচ্ছে এই জিনিসটা কিন্তু মাছের জনসংখ্যার উপরেও একটা প্রেসার বা চাপ বাড়িয়ে দেয়। Fishes are one of the world's most valuable biological assets. মাছ হচ্ছে পৃথিবীর অন্যতম দামি বা মূল্যবান একটা বায়োলজিক্যাল অ্যাসেটস অথবা জৈবিক সম্পদ। 40% people in the world eat fish as their main source of protein. পৃথিবীর 40% মানুষ, শতকরা 40% মানুষ তাদের আমিষের চাহিদার জন্য কিন্তু আসলে মাছের উপরে নির্ভরশীল। চিন্তা করো, পৃথিবীর 40% মানুষ প্রোটিনের জন্য বা আমিষের জন্য শুধুমাত্র মাছের উপর নির্ভরশীল। If we fail to reduce greenhouse gas emissions, we'll increase the pressure on fish. আমরা যদি এই যে গ্রিনহাউস গ্যাসগুলো রয়েছে সেই সকল গ্রিনহাউস গ্যাসের নিঃসরণগুলো কমাতে ব্যর্থ হই, তাহলে কিন্তু আবার এই জিনিসটাও আমার মাছের উপর একটা চাপ প্রয়োগ করবে। As a result, people who depend on fish will suffer from hunger and poverty. এর ফলে যেটা হবে, যে সকল মানুষজন মাছের উপর নির্ভরশীল তারা কিন্তু ক্ষুধা এবং দারিদ্র্যের মধ্যে সাফার করবে বা তারা বিপদের মধ্যে পড়ে যাবে। আমরা এখন টেক্সটটা পড়লাম, টেক্সট পড়ার পরে হচ্ছে আমরা যে প্র্যাকটিসটা করব, যেটা বললাম আমরা কিছু ট্রু ফলস এর প্র্যাকটিস করব। অলরাইট, সো ফার্স্ট স্টেটমেন্টটা লক্ষ্য করি আমাদেরকে কি বলেছে। গ্লোবাল ওয়ার্মিং উইল কিল অল দ্য ফিশেস উইদিন 10 ইয়ার্স। বৈশ্বিক উষ্ণায়ন আগামী 10 বছরের মধ্যে সকল মাছকে মেরে ফেলবে। এই স্টেটমেন্টটা কিন্তু আসলে ফলস বা মিথ্যা। কেন মিথ্যা? কারণ there is no clear evidence that global warming will kill all the fishes within 10 years. এটার আসলে ক্লিয়ার কোনো প্রুফ বা এভিডেন্স বা কোনো প্রমাণ নেই, তো পরিপূর্ণ কোনো প্রমাণ নেই যে বৈশ্বিক উষ্ণায়নের কারণে আগামী 10 বছরের মধ্যেই আসলে সকল মাছ মারা যাবে। এই ধরনের কিন্তু প্রমাণ আসলে কেউ দেখাতে পারে। এই কারণে আমরা বলছি এই স্টেটমেন্টটা আসলে ফলস। ওকে, তাহলে এখন সেকেন্ড স্টেটমেন্টটা দেখি আসলে কি বলার চেষ্টা করেছে। Some fishes cannot reproduce if the water is too warm. কিছু কিছু মাছ তাদের বংশ বিস্তার করতে পারে না যদি পানি অনেক গরম থাকে। এটা কিন্তু একটা ট্রু স্টেটমেন্ট, কারণ আমরা দেখে এসেছিলাম একটু আগে টেক্সটে পড়েছি যে যদি পানির টেম্পারেচার বা পানির তাপমাত্রা যদি একটু বেড়ে যায় তাহলে হচ্ছে মাছ আর বড় হবে না, মাছের পোনা হবে না। তার মানেই কিন্তু আসলে মাছ আর রিপ্রোডিউস বা বংশ বিস্তার করতে পারবে না। সো এই স্টেটমেন্টটা ছিল ট্রু। এখন থার্ড স্টেটমেন্টটা লক্ষ্য করি। A 2 degree Celsius rise in temperature will make some species extinct. 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি বেড়ে যায় তার মানে কিছু প্রজাতি একদম বিলুপ্ত হয়ে যাবে। এটাও কিন্তু আমরা টেক্সটে পড়ে এসেছি যে ট্রু, কিছু কিছু মাছের প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। সো ফোর্থ স্টেটমেন্টটা এখন লক্ষ্য করি। নেক্সট স্টেটমেন্টে আমাদেরকে বলেছে ফিশেস আর ভ্যালুয়েবল ইকোনমিক ইনভেস্টমেন্টস। মাছ হচ্ছে বেশ মূল্যবান বা দামি অর্থনৈতিক লগ্নি বা ইনভেস্টমেন্ট আমরা যেটাকে বলি বা বিনিয়োগ। এটা কিন্তু আসলে একটা ফলস স্টেটমেন্ট। মাছ আদতে কোনো ধরনের অর্থনৈতিক বিনিয়োগ নয়, এটা আসলে ফিশেস আর ভ্যালুয়েবল বায়োলজিক্যাল অ্যাসেটস। তারা জৈবিক সম্পদ, তারা কোনো ধরনের বিনিয়োগ নয়, এরা আসলে সম্পদ। তো এখানেই হচ্ছে ডিফারেন্সটা হওয়ার কারণে এই স্টেটমেন্টটা ফলস হয়ে যাচ্ছে। এরপর আমরা ফিফথ স্টেটমেন্টটা লক্ষ্য করি। Nearly 14% of people depend on fish for their basic food needs. প্রায় 14% মানুষ মাছের উপরে নির্ভরশীল তাদের বেসিক যে ফুড বা খাদ্যের চাহিদা সেটা পূরণ করার জন্য। কিন্তু এটা কিন্তু আসলে ফলস স্টেটমেন্ট। এই ধরনের কোনো কথা আমরা আসলে কিন্তু টেক্সট পড়িনি। অনেকে একটু গুলিয়ে ফেলতে পারো যে হ্যাঁ হয়তো আমরা এরকম কোন একটা কথা পড়েছিলাম, কিন্তু আসলে আমরা পড়েছিলাম যে nearly 40% of people depend on fish for their basic protein needs. ফার্স্ট অফ অল ডিফারেন্সটা হচ্ছে 14% না, 40% মানুষ হচ্ছে নির্ভর করে মাছের উপর। কিসের জন্য? তাদের বেসিক প্রোটিন নিডস এর জন্য, তাদের যে আমিষের চাহিদা সেটার জন্য, নট ফর বেসিক ফুড নিডস। খাদ্যের চাহিদা এবং আমিষের চাহিদা কিন্তু দুই জিনিস। সো যেহেতু আমার এই স্টেটমেন্টের ইনফরমেশন গুলো ঠিক ছিল না, দ্যাটস ওয়াই এই স্টেটমেন্ট আমরা ফলস দিয়েছি। সিক্স স্টেটমেন্ট,
People will suffer a lot if greater pressure is put on fish. যদি মাছের উপরে চাপ আরো বাড়তে থাকে বা আমরা যদি এভাবে প্রেসার বাড়াতে থাকি, চাপ বাড়াতে থাকি, তাহলে আমরাও কিন্তু বেশ সাফার করবো, আমরাও কিন্তু বেশ বিপদে পড়বো। এটা কিন্তু ট্রু স্টেটমেন্ট, কারণ আমরা দেখেছি অনেক মানুষ কিন্তু মাছের উপরে নির্ভরশীল। যদি মাছ বিলুপ্ত হয়ে যায় বা অনেক কমে যায়, তাহলে কিন্তু মানুষজন ক্ষুধা এবং দারিদ্র্যের সাথে লড়াই করবে, এরকম একটা বিপদে পড়ে যাবে। অলরাইট, সো আজকের ক্লাসে হচ্ছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা দেখলাম কিভাবে টেম্পারেচার বা তাপমাত্রা বাড়ার সাথে আমরা যে মাছের কথা বলছি তাদের জীবন কিভাবে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এরপর হচ্ছে আমরা বিভিন্ন স্টেটমেন্টস কে লক্ষ্য করলাম, সেগুলো ট্রু নাকি ফলস দেখলাম, এবং সেগুলো দেখার মাধ্যমে কিন্তু অলরেডি আমরা বুঝতে পেরেছি যে বৈশ্বিক উষ্ণায়ন রোধ করা বা জলবায়ু পরিবর্তনকে একটু মোকাবেলা করা আসলে কতটা জরুরি এখন এই সময় এসে। আশা করি আমরা পুরো জিনিসটা খুব ভালো মতো বুঝতে পেরেছি। যদি তেমনটা হয়ে থাকে, থ্যাংক ইউ ভেরি মাচ গাইস, দ্যাট ওয়াজ অল ফর টুডে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।